Hey everyone, welcome back to my another video. So Domino's newly launch হয়েছে চিজ ভলক্যানো পিৎজার 4টি ডিফারেন্ট টাইপস, যার রেগুলার পিৎজার দাম 339, মিডিয়াম পিৎজার দাম 539 আর 100 টাকা অ্যাড অন করলে তোমরা কিন্তু পেয়ে যাবে একটা লার্জ সাইজের পিৎজা। এছাড়াও চলছে 4 কোর্স মিল, যার প্রাইস মাত্র 99। এছাড়াও আরও দারুণ দারুণ অফার রয়েছে। তো আমি নিয়েছিলাম একটা ভলক্যানো পিৎজার লার্জ সাইজ, যার প্রাইস নিয়েছিল 639 প্লাস জিএসটি। তার সাথে আমি একটা কোল্ড ড্রিঙ্কসও অ্যাড অন করেছিলাম। আমি নিয়েছিলাম চিজ ভলক্যানো ডাবল চিকেন পিৎজা, যেটাতে কিন্তু ভরে ভরে চিজ দেওয়া ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু স্পেশালি চিজ পিৎজা খুব ভালোবাসি, তো আমার মতো যারা আছো চিজি পিৎজা ভালোবাসো তারা অবশ্যই এই ভলক্যানোটা ট্রাই করো, ভীষণ ভালো লাগবে খেতে, কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর যারা ফেসবুকে দেখছো আমাকে ফলো করে দিও। বাই বাই।